নিয়ে আসতে ওর জন্য। কোথায়? এই যে এইটা এখান থেকে কি বয়স বেরোচ্ছে? হ্যাঁ, এই তিনটে বড় কুকুরে কামড়ে এরকম আমার করেছে। ঘরেরটাও এত যত্ন করেছি। মাংসগুলো এরকম ফুলে গেছে। হ্যাঁ না না ও যে যত্ন করে। আমার তুই এই তিনটেরে যা যত্ন করেছি। এইটা ওইটা এইটারে যদি খেতে দেয় এই হিংসা করে। ওর মুখে দেখেছো বিস্কুট ভেতরে? দিলে দিদি পুঁচটা দেখো। আর দেখাও না, আমার ভালো লাগছে না এগুলো দেখতে। আমি ঘৃণা পাই না, মানে আমার ভালো লাগে না, আমার গায়ের মধ্যে কেমন যেন করে। কিন্তু এগুলো ট্রিটমেন্ট করে করে ঘাটে তো এগুলো ওর অভ্যাস আছে। ওর নাম কি? ওর নাম এর এর নাম নাম ভুলে বুলি, গেছি। ওর নাম কালী আর ওর নাম লালি। লালি চলে গেছে। আমি ওই যে এ দিয়ে দিয়ে রেখে দিয়েছি, এই যে ট্যাবলেট খাওয়াচ্ছি আর ওই হলুদ দিলে বলে টেনে যায়, হলুদ দিই। ভেতরে তো ইনফেকশন হয়ে গেছে, এটাতে হলুদ দিয়ে কোন কামড়াইয়া ওই বড় কুকুর কাপড় দিয়ে এই অবস্থায়। ও জালে বাজি গেছিল, চালে যদি না বেঁধে যায় তাহলে তাই তো দৌড়িয়ে বাড়িই করতো। হ্যাঁ হ্যাঁ। আর এরা তো এরকমই করে, ওরা বুঝে না। এই জালের লাগে বাজি গেছে, খাইছে ও, আর খাইয়া দৌড়াবে কি, ও তো খাইয়া টয় টম্বু। এই, জল যাচ্ছে, আমি তো এই বাড়িতে আপনার ছেলেদের রয়েছে, বলেন আমায় দিয়ে যেতে বলেন, আমি পরে পয়সা দিয়ে। হ্যাঁ যা নিয়ে গেছে একটা জানি তো ঘরে ফাঁকা আছে মনে হয়, দেখেন বলে দেখতে বলেন। ওই নিচে ওনাটা ফুটো হয়েছে, পেটের তলায়, কানের তলায়। হ্যাঁ হ্যাঁ, যদি যার একটা ফাঁকা থাকে একটা দিয়ে যেতে ওই বলেন। যে ফুটোটা, ওই যে এই যে। হ্যাঁ এটা তো থেমে গেছে। বেরিয়ে গেছে না একটু, এই দেখো ঢুকছে, দেখেছো শক্ত হয়ে গেছে একদম। কিছু আনি বাবা, কষ্ট হচ্ছে গো। কামড়ানোর পরে তো একটু ডাকেও না ঠিক মতো। দেখেছো এই যে বেরোচ্ছে পুঁজগুলো? হ্যাঁ, হ্যাঁ বলি তোর বান্ধি দিছি। বুলির পেট পড়ে গেছে কেন আজকে? এই যা খাবে, এখন খায় না তো। খাওয়া তো ওই যে টাইম টু টাইম হয় না, কামাকে খাওয়ার টাইমে খাওয়াবো। তিন টাইম হিসেবে করে খাওয়াই। ও ওরা বুঝতে পারে যে আমাদের সেবা করছে, তাই ওই জন্য কিছু বলে না। না না, এমনি ওষুধ টষুধ দিলে কিছু বলে না, ওই ট্যাবলেট গুলো করে খাওয়াই তো কিছু বাবা ওই হয়ে গেছে। আর ওর কাছে দুজনে গিয়ে কি কুস্তাকুস্তি সকালবেলা কলে আমার রান্না চালাই গেছে না। ভালো বাচ্চা তো করে না। এটা কি দেবা সাবিত্রী? এটা ব্যথা ছোট না? ব্যথার ওষুধটাই দাও আগে। ও বাবা চুপচুপ করে খায়। এটা কি দিয়ে ভাত লাগিয়ে দিছে? মাছ ছিল কালকে, সেটা আজকে রান্না করেছি সকালে, সেই মাছ। ওটা মনে হয় মুন্ডুর থালা না? না না, মুন্টুর বাড়ি ওইটা, ওইটা ওইটা মনে হয়। ওইটা মুন্টুর বাড়ি। আর একটা থালা বানাইছি, হয় না ও খাবে না? কে? ওই ওর টিফিন হয়ে যাক তারপর খাওয়াবে একটু বেশি। খাওয়াই দিতে হয় নাকি আবার? না না, এদের খাওয়াতে হতো না, এখন খাওয়াতে হতো। ওইটা খাওয়াইতে হবে না। কিন্তু কালকে দুপুরবেলাও ভাত খেয়েছে, কালকে মাছ দিয়ে রান্না করে, সেই মাছ এত বড় একটা মাছের পিস দিয়ে ভাত মেখেছি, ওরে বেশি শুধু মাছ দিয়েছি, ও ভাত খেয়েছে কালকে, এ খায়নি। এর বিকেল আমি চান করতে যাবো তার একটু আগে ভাত চটকিয়ে খাইয়ে দিয়েছি এটা। ওইটা ভাত চাটকেই খাওয়াই। সাবিত্রী ওদের কি কিডনি ওষুধ দেওয়া যায়? কাদের? বাচ্চাদের? হ্যাঁ ডনটা- ট্যাবলেট দেওয়া যাবে? আমার কাছে যে ট্যাবলেট আছে। হ্যাঁ। হ্যাঁ কটা? একটা? না না, হাফ? হাফ দিতে হবে, 5 কিলো ওয়েট আছে। তাহলে এখন দেবো না একটু সুস্থ? না, লিভারের ওষুধ দিয়ে তারপর। লিভার এখন দিও না, সুস্থ হোক আগে। আচ্ছা ঠিক এদের খাওয়ার করে শুধু একটু ডিম সিদ্ধ করা ডিম দিলে, মাছ একটু মাংস, এক piece দেখো না মাংস তুমি দিয়ে দিচ্ছ, ভাত মেখে দিলে ওষুধগুলো একদম বেরিয়ে যাচ্ছে। এক করে খেয়ে নেবে। আছে, কিছু হবে না। কিচ্ছু হবে না, অ্যান্টিবায়োটিক।